सा न ध न सा न रे सा ध न सा सा रे मा पा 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 मा पा धा नी सा ने सा रे मा रे सा। দ্বিতীয় বর্ষে পূর্ণতা পাওয়া তোমার আর আমার দাম্পত্য জীবন নিতান্তই সাদামাটা, প্রায় যান্ত্রিক জীবন ঘেঁষা রুটিনে আবদ্ধ দুজনের সংসার। আমাদের সুখী অসুখী ঘরে চার দেওয়ালও যেন আবেগতাড়িত হৃদয় স্পন্দনে আমাদেরকে ব্যঙ্গ করত। বৈচিত্র্যহীন জীবনেও বৈচিত্র্যময়তার সেরকম অভাব রাখতাম না। সব কিছুর মধ্যেই যেন জোর করে আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করতাম। তোমার আর আমার হৃদয় রাজ্যে সেতু বন্ধন করার মতো ছোট্ট একটি কচি মুখের আবির্ভাব তখনও হয়নি। এভাবেই বইতে থাকে আমাদের জীবনের দোদুল্যমান গতি প্রবাহ। তুমি বেশিরভাগ সময় নিজের জটিলতার সাগরেই ডুবে থাকতে। সহজে তোমার সেই জটিলতাকে ছুঁতেও পারতাম না। মাঝে মধ্যেই তোমার রূঢ়তায় রুক্ষ মরুভূমির মতো পিপাসার্ত হয়ে কাঁদতাম। তোমার ব্যক্তি মানুষে আমার বিরক্তি বেশ ভালোই বুঝতে পারতাম। আর ঠিক তখনই সংসারের জমা খরচের হিসাবি খাতায় সমতা হারিয়ে ফেলতাম। তুমি বলতে, কখনো টাকা চোখে দেখেছো যে হিসাব করতে পারবে, নাকি সংসারের খরচের দোহাই দিয়ে টাকাগুলো বাইপাস সার্জারি করে কোথাও চালান করছো? হ্যাঁ, তোমার মনোরঞ্জন করতে গিয়ে কখনো বা বিয়ের বেনারসিটা আর একবার গায়ে চড়াতাম। নিজের জন্মদিনে হাতে বানানো কেকের কয়েকটা টুকরো নিয়ে অপেক্ষা করতাম কখন বাজবে তোমার আসার ঘণ্টাধ্বনি। তারপর তুমি আসলে দরজা খুলে তোমাকে ধাপ্পা দিয়ে সোহাগ করে বলতাম, আজ আমার জন্মদিন, কি গো আমাকে শুভেচ্ছা দেবে না? পরক্ষণেই অবশ্য মেজাজের ঝাঁজে বুঝিয়ে দিতে দেনার দায়ে তুমি খুব বিব্রত, তাই ওসব ছাইপাস জন্মদিনের কোনো মূল্য অন্তত তোমার কাছে নেই। আমি কিছুটা আবেগ দমিয়ে পরবর্তী প্রত্যাশায় তোমার রাতের খাবারের ব্যবস্থা করতাম। তুমি খাওয়া মাত্রই চলে যেতে পায়চারির অছিলায় ছাদের চিলে কোঠায়। আড়ি পেতে তোমার মুঠো ফোনে আলাপের গন্ধ পেতাম। তারপর ভীত সন্ত্রস্ত মনে আশঙ্কা করেও সারা দিনের অপেক্ষার ক্লান্তিতে ঘুমিয়ে পড়তাম। মধ্যরাত্রিতেও যখন দেখতাম পাশে তুমি নেই, তখন একটু হলেও বুঝতে পারতাম তুমি কিছু একটা পরিষ্কারভাবেই লুকোতে চাইছো। মনের মতো জীবনসঙ্গী পাওয়ার আকাঙ্ক্ষা পুরুষ নারী উভয়েরই মনে সুপ্ত থাকে। এটাই হয়তো যৌবনের ধর্ম। একদিন স্বপ্নে দেখতাম তুমি আমায় অনেক আদর দিয়ে ভালোবাসছো, সুন্দর ভবিষ্যতের কথা বলছো। কিন্তু স্বপ্নের মোহ যে নিতান্তই সাময়িক। স্বপ্নের ঘোরে তার বিহ্বলতা যতই আনন্দ দিক না কেন, স্বপ্ন ভঙ্গের দুর্গমতা যে তোমাকে মানতেই হবে। প্রেমের অনুভূতি আনন্দমুখরই হয় শুনেছি, কিন্তু সে প্রেম যে আমার জীবনের জন্য নয়, তা বুঝতে আমার বেশি সময় লাগেনি। সদ্য যৌবন সমাগমে বিবাহিত দুটি জীবন, পরিচিত দুটি প্রাণ সত্তার আলাপন যেন ধীরে ধীরে পরস্পরের বিপরীতে প্রবাহিত হতে লাগলো। ক্রমে জৈবিক আকর্ষণের গণ্ডি পেরিয়ে মানবিক সত্তারও যেন মৃত্যু হলো।
সেখানে বিবাহের নামে তুচ্ছ প্রেম থাকলেও সে প্রেমের অনুভূতি ছিল না, ছিল না ভালোবাসার গর্বিত অভিব্যক্তি। তোমার আর আমার মাঝে সীমানা এলো দেওয়াল রূপী কুলবালিশের। দূরত্ব বাড়ল নিকষ কালো অন্ধকার রজনীর মতো। তারপর থেকে তুমি আমি দুজনেই যেন ইচ্ছে করেই উদাসীন। তোমার অফিস থেকে বাড়ি ফেরার কথা ভেবে যে মেয়েটা পুরো বাড়িটাকে ঝলমলিয়ে রাখতো, সে তখন শয়নকক্ষের বিছানাটুকুও টান টান করতে ভুলে যেত, কেননা তার মনের বিছানায় যে টান টান সুরে আবদ্ধ ছিল। এভাবে তো আর সারা জীবন চলতে পারে না। মনকে শক্ত করার চেষ্টা করলাম, মিথ্যে বলার সাহস নেই, কয়েকবার আত্মহননের চেষ্টাও করেছিলাম বইকি। কিন্তু প্রসঙ্গ যখন কারো প্রিয়জন হওয়ার, তখন বাদের খাতায় প্রথম সারিতেই আমি। সঙ্গত কারণেই যমদূতেরও প্রিয় হতে পারিনি, সেও আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তোমার সাথে মান অভিমানের টানাপোড়েন সেদিনই মুছে ফেলেছিলাম, যেদিন রাত্রি দুপ্রহরে তোমার ফোনে নতুন এক ভালোবাসার বার্তা এলো। ভুলবশত তোমার ফোনকে সেদিন তুমি নীরব করনি। চুপি চুপি ফোনের কাছে যেতেই স্ক্রিনে ভেসে উঠল তোমার নতুন মানুষের নতুন সোহাগী বার্তা। চোখে পড়ায় প্রথমটাই অবাক হলেও কঠিন সত্যটাকে মানার জন্য মনে জোর পেলাম। আঘাত পেতে পেতে আঘাতের যন্ত্রণা তো তখন অভ্যাসে পরিণত হয়েছিল। যাই হোক, বুঝলাম তুমি আমার তো নওই, বরং তোমাকেই অন্য কেউ ভালোবাসে। 2 বছর আগে এক বুক ভালোবাসা নিয়ে যতটা তোমার কাছে এগিয়ে এসেছিলাম, ঠিক ততটাই এক বুক হাহাকারে নিজেকে সরিয়ে নিলাম। যে অধিকার একবার হারিয়ে যায়, তাকে পুনরায় ফিরে পাওয়া দুরূহ ব্যাপার। তোমার নূতন ভালোবাসাকে অতিক্রম করে মধ্যবর্তিনী হয়ে জোর করে টিকে থাকাটা আমার পক্ষে দুঃসাধ্য ছিল। মনের মধ্যে এতদিন যে অবিশ্বাসের বিভাজন রেখা সুপ্ত অবস্থায় ছিল যে তুমি অন্য কাউকে ভালোবাসো কি, সেই বিভাজন রেখাকে আরো মজবুত করে সেই অপ্রিয় সত্যের মুখোমুখি হওয়ার চেষ্টা করলাম। তখন তো বিশ্বাসের দোরগোড়ায় যেন অবিশ্বাসের কঠিন বিভাজন রেখা, তখন বিশ্বাসের দোরগোড়ায় যেন অবিশ্বাসের কঠিন বিভাজন রেখা, যে রেখা মৃত্যুতেও বিলীন হতে পারে না। মৃত্যু তো কেবল প্রাণকে হরণ করে, ভালোবাসার বিভেদের বিচিত্র ক্ষতকে নিরাময় করার ক্ষমতা মৃত্যুরও নেই। সকালে তোমার ঘুম ভাঙলে হিসাবের খাতাটা একবার খুলে তোমায় বলেছিলাম, তুমি কি অন্য কাউকে ভালোবাসো? তুমি গর্বিত কণ্ঠে বলেছিলে, হ্যাঁ বাসি, তাতে তোমার কি? গায়া অসামাজিক অশিক্ষিতা মেয়ে একটা, তোমাকে নিয়ে সমাজে চলা যায়? আজকালকার দিনে তো বাইরে হিন্দি ইংরেজিতে কথা বলতে হয়, পারো তুমি? কিছুই তো পারো না। ঘরে যেমন আছো থাকো না, তোমাকে তো তাড়াতেও পারবো না, সাতকুলে তো কেউ নেই, পড়ে থাকো না এক কোণে। আমি আর একটা বিয়ে করছি। কথাটা শুনেই যেন বুকের মধ্যে সেল বেঁধেছিল। মনের গোপন সুড়িপথের কোথাও যেন একটু আশার আলো ছিল যে তুমি আমাকে ভালোবাসো। সে আশারও মৃত্যু হলো।
তুমি তোমার কর্মক্ষেত্রের উদ্দেশ্যে বেরিয়ে পড়লে তোমার দুটি নোংরা পায়ের দূষিত চরণধুলি মাথায় রেখেছিলাম। জীবনকে কখনো কখনো ক্ষমা করতে হয় জীবনেরই জন্য। হ্যাঁ, জীবনকে কখনো কখনো ক্ষমা করতে হয় জীবনেরই জন্য। তাই আমার জীবনের সব কালিমা মন থেকে মুছে ফেলে তোমার সেই যাওয়াকে শেষ দেখা দেখে বেরিয়ে পড়লাম অজানার পথে। সম্পর্কে একবার ফাটল ধরলে সেই দাগ কোনো মতেই মিলায় না। সম্পর্ককে জোড়াপটি দিয়ে হয়তো কাজ চালানো যায়, কিন্তু সম্পর্কটা যেখানে নিছকই দাম্পত্যের, সেখানে তাকে জোর করে টিকিয়ে রাখার মতো বৃথা চেষ্টার কোনো মূল্য অন্তত আমার কাছে ছিল না। আজ আমি অনেক ভালো আছি এক বড় মনের মানুষের কাছে। হ্যাঁ, আজ আমি অনেক ভালো আছি এক বড় মনের মানুষের কাছে। हमको हिंदी नहीं आती थी, बस सिर्फ इतनी छोटी सी बात के लिए तुम मेरे ऊपर इल्जाम लगा के किसी और को शादी करने की धमकी दिए थे ना। मुझे कितना रुलाया था ना। नजर और नसीब का रिश्ता बहुत अजीब होता है। नजर को हमेशा वही पसंद आता है जो नसीब में नहीं होता है, और जो नसीब में होता है वो पसंद नहीं आता। Yes, of course, I am a village woman, but I have learned English. Now I can speak English. But Bengali is my mother language. Bengali is my heartbeat. Bengali is my passion, my passion. Bengali is my birthright. আজ আমি সম্পূর্ণটাই ইংরেজি হিন্দি ভাষী, তবুও আমার বাংলাকে বড্ড ভালোবাসি। শুনেছি তুমি নাকি ভালো নেই, তোমার ভালোবাসার মানুষটিও নাকি তোমাকে অসামাজিক বলেই ছেড়ে গেছে।